তো নামটা নাম তো জানি না তুমি চাঁদা দাও তোমরা তাহলে ঝাড়ে বাস ঢুকিয়ে দিবে একদম কখনো অনেক গান মারছি আমি সেই মনমঙ্গ ছেলে যার বাবারা হাত ধরে বোমা শিখেছে একটা ফেলবো কোনি প্যান্ডেল নিয়ে গাদা গা চলে যাবে আই কি করে কাকা বোম ফেলবে তোমাকে সবাই মিলে কেলে তোমার ফোন মেরে দেবো বিশাক্ত পোলাপান ঝাড়খণ্ড কিং সবার গার্জেন ডিজে সার্জেন আসছে বাংলা থেকে শুরু করে হিন্দি মারাঠি গুজরাটি ইংলিশ তোর কি লাগবে শুধু বল সব বিলটা আগে কি ভাই বোরা বিল ফিল সব রেডি তো বিল বাস সব রেডি তুমি শুধু বলো কি করতে হবে ভাই বোরা কাউকে 50 টাকার নিচে চাঁদা কাটবি না আর যে চাঁদা দিবে না তাদের বাস পুরো গাঁড়ে ভরে ঠিক আছে তোরা তাহলে বিল কাট সেখানে দেখি লাইট টাঙাচ্ছে লাইটের কি অবস্থা দেখি ঠিক আছে কাকা তোমাকে কোনো চিন্তা করতে হবে না আমরা আছি তো তুমি যাও আসছি তাহলে ভাই বোরা তোরা ঠিক করে চাঁদা কাট তখন কি তোরা সব খুঁটি ধরে বসে থাকবি আমাকে দেখে কি মনে হচ্ছে আমার নাম বাল তোর নামটা বেশ কি ছিল বে হ্যাঁ হ্যাঁ নিতাই নিতাই আবার কিসের চাঁদা সরস্বতী পূজার চাঁদা আবার কিসের সরস্বতী পূজার চাঁদা এই তো কয়েকদিন আগে কালী পুজোর চাঁদা দিয়ে গেলাম রাস্তায় গান বাজে হচ্ছে তোমাদের আরে কাকু জানো না বাঙালি তো 12 মাসে 13 পার্বণ এটা সরস্বতী পূজা চাঁদা কাকু দাও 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 কাকু দাও দাও ছাড়ো কাকু 50 বিল কাট দাও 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 কাট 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 বলিস রে 50 টাকা তোর বাপ কোনদিন দেখেছে 50 টাকা কি করে জানি না তাই বাপ তুলবি না মুখ সামলে কথা বলবি সরস্বতী পূজা প্যান্ডেল করছিস তো প্যান্ডেল কর আমাদের হচ্ছে বড় প্যান্ডেল হচ্ছে আরো তুই তো তোদের প্যান্ডেল ওখানে যে বল এখানে কি গান হচ্ছিস এই দিকে যাচ্ছিলাম দেখলাম তোরা প্যান্ডেল করছিস কত বড় প্যান্ডেল করছিস তাই দেখতে এলাম আর কিছু নয় প্যান্ডেল দেখতে এসেছিস তো প্যান্ডেল দেখে চল যা এখানে কি গান মারছিস এখনো দাঁড়িয়ে বলটা কথা বলছিস তোদেরকে আমি 50 টাকা বদলে 100 টাকা দেবো আগে বল 49 কত দাস কয় আরে কাকা এটা তো সহজ ব্যাপার 49 তো 5-10 নয় দেখো ঠিক আছে তো কি করে সামান্য 49 কত দাস কয় সেটাই বলতে পায় না আবার 50 টাকা বিল কাচ্ছি ছাড় মা রাস্তায় দেরি হচ্ছে আমার মানে অনেক দূর যেতে হবে লেবড়া দেখ খাঁচা অনেকক্ষণ ধরে এখানে গান মারাচ্ছিস উল্টে এবার তোর পোঁদ মেরে দেবো আরে বাড়া তোদের পাড়াটা তো শুধু পোঁদ মারতেই পারি আমি পোঁদ মারার বংশের ছেলে নিজের বাপের পোঁদ মারতে ছাড়ি না তুই তো কোন হরিদাস বাল কি করে এই বাল সত্য কাকা তুমি অনেকক্ষণ ধরে গান মারাচ্ছ তোমাকে চাঁদা চেয়েছি আর তুমি নামটা শোনাতে এসছো নাকি এখানে তাহলে কি এখন তোমাকে নামটা বলতে হবে নাকি বাড়া অত নামটা নামটা জানি না তুমি চাঁদা দাও তো বাড়া তাহলে ঝাড়ে বাস ঢুকিয়ে দেবে একদম আমি সেই মনমঙ্গ ছেলে যার বাবারা হাত ধরে বোমা শিখেছে একটা ফেলবো কোনি প্যান্ডেল নিয়ে গাদা গা চলে যাবে কি করে
কাকা বম ফেলবে তোমাকে সবাই মিলে কেলেঙ্কারি তোমার পোঁদ মেরে দেবো। ওই আয় না আয়, কি কার পোঁদ মারে দেখছি। আয় আয়, তুই আগে বলেছিস তুই আগে পোঁদ মেরে দেখা না, তোর কত দম দেখবো, তুই পোঁদ মেরে দেখা আগে। এই হারাদন পালি চতাতাড়ি, আবহাওয়া খারাপ আছে, এটা দেখছি উল্টে আমাদেরই পণ মেন নেবে। হ্যাঁ দাদা, প্যান্ডেল ফ্যান্ডেল পরে হবে, পালি চলো নিলে আমাদের নাকি। তো তাহলে পণ মতো থাক, আমি একটা বোম ফেল দেবো, এখুনি গাঁদায় গাঁ চলে যাবে, দেখবো সামন্তবেলা কত দম লে ওরা। চুপ কর তোরা, আমি কি জানি না নাকি কোনটা আসল বোম আর কোনটা নকল বোম। হেই মনা, শুনতে আগুন লাগলো কি করে। মর বানা মর সব লেওড়া, পুজো করবে সরস্বতী পুজো করবে লেওড়া, মর বানা মানে মন্ডল পাড়া ছেলের সঙ্গে লেগেছিল লেওড়া, আজকে বুঝিয়ে দিচ্ছি কত দম মন্ডল পাড়া গান হয়ে যায় লেওড়া। সালা আমি মরবো না, সালা তুই আগে মরবি সোড়ের বাচ্চা। তুই প্রথমে আয়, তুই বলেছিস প্রথমে আয়, তুই এই যে দুজনকে ঘরে ঢুকে সালা পোদ মারা তো।